নমস্কার, অল ইন ওয়ান @রিম্পায় আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো আমরা যারা ছোট চাষি বা ছোট খামারিরা আছি, যারা 100 বা 200 ব্রয়লার মুরগি চাষ করেন, তারা অনেকেই আমায় প্রশ্ন করেন যে 100 ব্রয়লার মুরগি পালন করতে গেলে কত কেজি খাবার আমাদের ক্রয় করতে হবে এবং 100 ব্রয়লারে কত কেজি খাবার খেয়ে কত কেজি বডি ওয়েট আসবে। তো আজ বিশেষত এই টপিক নিয়ে আমি ভিডিওটা তৈরি করছি। তো যারা নতুন খামারি ভাই বা যারা ছোট খামারি ভাই আছো, তারা অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে বুঝতে পারবে যে তোমাদের 100 মুরগি প্রতিপালন করতে গেলে কত কেজি খাবার ক্রয় করতে হবে। এবং তার সাথে সাথে এটা আমি যে কনজিউমটার কথা বলছি বা যত গ্রাম ফিড খেয়ে যত গ্রাম বডি আসার কথা বলছি, এটা বিশেষত গ্রীষ্মকালের জন্যই পাংচুয়েট একটা হিসেব। কারণ যেহেতু শীতকাল শেষের দিকে এবং গ্রীষ্মকালের শুরু, তাই এটা গ্রীষ্মকালের জন্যই আমি এই ভিডিওটা তৈরি করছি। এবং গ্রীষ্মকালে এই একটি পাখি কত গ্রাম ফিড খেয়ে কত গ্রাম বডি ওয়েটে আসতে পারে, এটা নিয়েই আজকের বিশেষত প্রতিবেদন। তো প্রথমেই ফার্স্ট উইক বা প্রথম সপ্তাহে 100 ব্রয়লার চাষ করতে গেলে একটি মুরগি প্রথম সপ্তাহে কত গ্রাম ফিড খাবে সেটি আমি বলবো। তো প্রথম সপ্তাহে পাখিটা ফিড খাবে 167 গ্রামের মতো, এবং 167 গ্রাম ফিড খেয়ে পাখির বডি ওয়েট আসবে 180 গ্রাম। 180 গ্রাম বডি ওয়েট আসবে এবং এফসিআর থাকবে 0.90-র মধ্যে। দ্বিতীয় সপ্তাহে একটি পাখি ফিড খাবে 375 গ্রাম, এবং প্রথম এবং দ্বিতীয় সপ্তাহ মিলে মোট ফিড খাবে 542 গ্রাম, আর বডি ওয়েট আসবে 450-র মতো, আর এফসিআর থাকবে 1.16। এবং তৃতীয় সপ্তাহের কথা বলবো। তৃতীয় সপ্তাহে একটি পাখি ফিড খাবে 650 গ্রাম। 650 গ্রাম ফিড খেয়ে তৃতীয় সপ্তাহ মিলে একটি পাখি মোট ফিড খাবে 1 কেজি 190 গ্রামের মতো, এবং বডি ওয়েট আসবে 940 গ্রাম, আর এফসিআর থাকবে 1.26। তো এবার চতুর্থ সপ্তাহের কথা বলবো। চতুর্থ সপ্তাহে একটি পাখি ফিড খাবে 945 গ্রাম, এবং মোট চতুর্থ সপ্তাহ মিলে একটি পাখি ফিড খাবে 2137 গ্রাম, এবং 2137 গ্রাম ফিড খেয়ে পাখির বডি ওয়েট আসবে 1524 গ্রাম, আর এফসিআর থাকবে 1.40। এবং এরপর আমি বলবো ফিফথ সপ্তাহ অর্থাৎ পঞ্চম সপ্তাহ। পঞ্চম সপ্তাহে একটি পাখি ফিড খাবে 1215 গ্রাম, অর্থাৎ 5টি সপ্তাহ মিলে মোট ফিড খাবে 3352 গ্রাম, এবং বডি ওয়েট আসবে 2190 গ্রাম, আর এফসিআর থাকবে 1.53। এরপরে বলবো ষষ্ঠ সপ্তাহ। ষষ্ঠ সপ্তাহে একটি পাখি ফিড খাবে 1435 গ্রামের মতো, এবং 6টি সপ্তাহ মিলে মোট ফিড খাবে 4786 গ্রাম, এবং বডি ওয়েট আসবে 2850 গ্রাম, এবং এফসিআর থাকবে 1.65। এরপর বলবো সপ্তম সপ্তাহ। সপ্তম সপ্তাহ যদি ব্রয়লার মুরগি রাখা হয়, সেক্ষেত্রে সপ্তম সপ্তাহের একটি পাখি ফিড খাবে পুরো সপ্তাহ মিলে 1590 গ্রাম, এবং 7টি সপ্তাহে একটি পাখি ফিড খাবে মোট 6380 গ্রামের মতো, এবং বডি ওয়েট আসবে 3.5 কেজি, এবং এফসিআর থাকবে 1.81। তো আশা করি যারা 35 দিনে লিফটিং করো তাদের ক্ষেত্রে, বা যারা 49 দিনের ওপর পাখি রেখে লিফটিং করো তাদের ক্ষেত্রেও এই ভিডিওটা যদি পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে তোমরা কিভাবে ফিড দেবে এবং কত পরিমাণে ফিড খাবে প্রতি সপ্তাহে একটি পাখি। তো সেই কনজিউম ধরে তোমরা 100 পাখি হিসাব করে নেবে এবং তারপর সেই ফিডটা দেবে বা সেই ফিডটা ক্রয় করবে। তো ধন্যবাদ, এখানেই আমি আমার ভিডিও শেষ করছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন আগামী সমস্ত রকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।